হ্যালো ভিউয়ার, ওয়েলকাম টু মাই নিউ চ্যানেল। ভিউয়ার দেখুন, এইটা হচ্ছে আজকে জানুয়ারির 24 তারিখ 2024 ইংরেজি। এই মাঘ মাসের প্রায় মাঝামাঝি অবস্থা। এই দেখুন, কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশা এবং কুয়াশা পড়ছে তো পড়ছেই, এত শীত ঠান্ডা এগুলো আর জীবনে কোনো দিন দেখিনি। এত শীত ঠান্ডার মধ্যে কেউই বাড়ি থেকে বের হচ্ছে না। কাজ কাম সব বন্ধ, কাজ কাম নাই, কাজ কাম করতেছে না। এই ঠান্ডার যন্ত্রণায় দেখুন সব ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমার শস্য ক্ষেত জমি, এই শস্যগুলা দেখুন হৈর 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 এই যে তেল বের হয়, এই হৈর এটা। আর এই জমিনের অবস্থা দেখেন, কুয়াশায় সব শস্যকে নষ্ট হয়ে যাচ্ছে। এই জিনিসপত্র বাংলাদেশের এত দাম বৃদ্ধি পাচ্ছে যে বলার আর কিছুই নেই। এই যে দেখুন শস্য ক্ষেত, এই ক্ষেতগুলোর অবস্থা চিন্তার বিষয়, চিন্তা করে পাওয়া যাচ্ছে না। এই দেখুন বেটে হয়ে রয়েছে, বৃদ্ধি হচ্ছে না, গ্রোথ হচ্ছে না। এই যে কুয়াশা পড়ছে আর ড্রপিং হয়ে কুয়াশা পড়ছে, ড্রপ বাই ড্রপ, আর কিছুই তো দেখা যাচ্ছে না। কোনো কাজকর্ম করতে পারতেছি না এই কুয়াশা আর শীত ঠান্ডার যন্ত্রণায়। কেন যে এভাবে ক্লাইমেট এত চেঞ্জ হচ্ছে আল্লাহ জানে, কেন যে এত চেঞ্জ হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। মানুষ যদি বের হয়ে ঘর থেকে কাজকর্ম না করে তাহলে মানুষ খাবে কি? এমনিতেই বাংলাদেশের অবস্থা তো খুবই ক্রাইসিস চলতেছে। কী যে ক্রাইসিস, বাজারে গেলে কিছুই তো কিনা যাচ্ছে না। 60 টাকা 70 টাকা আলুর কেজি। এই রবি শস্য ভরপুর থাকা উচিত ছিল মাঘ মাসের মাঝামাঝি সময়ে, খুব সস্তায় চিপ রেটে আমাদের খাওয়া উচিত ছিল, কিন্তু পারছি না তো, খেতে পারছি না। কেন যে এমন হচ্ছে তাও তো জানি না। আজকে এই দেশের অবস্থা দেখুন, সমস্ত ওয়ার্ল্ডেই শুধু হাহাকার হাহাকার, ক্রাইসিস। কি যেন নাই, সবই আছে, কি যেন নাই, কিছুই তো পাওয়া যাচ্ছে না, শুধু নাই আর নাই। বাজারে টাকা নিয়ে গেলে টাকায় কিছুই হয় না, ব্যাগ ভরে টাকা দিয়ে বাজার করা যায় না। কিন্তু এক সময় সামান্য টাকা দিয়ে ব্যাগ ভরে বাজার করা যেত। তো এই সিচুয়েশনে এই বাংলাদেশের মানুষ কি যে করবে, কেমন করে চলবে, কি খাবে, কিছুই তো বোঝা যাচ্ছে না। বিহার এই দেখুন আমাদের ডিভিশনাল নর্থ ইস্ট অফ বাংলাদেশ, ডিভিশনাল সিলেট ডিস্ট্রিক্ট। এমনিতেই আমরা রবি শস্য তেমন একটা করি না, যাও করলাম তাও নষ্ট হয়ে যাচ্ছে শীতের কুয়াশায়। আর বাজারে গেলে তো এই রবি শস্য এখন খুবই দাম বৃদ্ধি, কস্টলি, ভেরি হাই কস্ট। কিছুই বোঝা যাচ্ছে না কী যে করা উচিত। আমাদের মতো গরিব মানুষ চলবে কেমন করে? জিনিসপত্রের যা দাম, এত হাই দাম হলে বাংলাদেশের মানুষ চলবে কী করে? দেখুন বিবার, এই যে আমার শস্য ক্ষেত, এটা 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 শৈর ক্ষেত, শৈর। এই যে দেখুন শেষ ধ্বংস হয়ে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও বিবার।